যে কম্পিউটারে কাজ করি, কিবোর্ডে যে এই যে এ এস ডি এফ জি এগুলো যে আছে, এই লেটারগুলো যে আছে, এগুলো কি মানে আমাদের প্রসেসর চিনে? না আমাদের কম্পিউটার চিনে? না স্যার, সে কি চিনে? শুধু বাইনারি 01 চিনে, বাইনারি ওয়ার্ড চিনে, ঠিক আছে? বাইনারি সংখ্যা ছাড়া সে চিনে না। তো এইখানে মনে করো আমি যখন এফ চাপলাম, তখন এর জন্য যে বাইনারি হয়, ওই বাইনারিটা মাইক্রোপ্রসেসরে যায়, মাইক্রোপ্রসেসর প্রসেস করে তারপরে আমরা ডিসপ্লেতে দেখতে পারি যে এফ। কিন্তু আমরা খুব চাপার সাথে সাথে আমরা দেখে নিই, কিন্তু এটা ন্যানো সেকেন্ডে এটা প্রসেসিং হয়ে যায়। প্রসেসর যত মানে ভালো হবে তত দ্রুত কাজ হবে। তো এই কিবোর্ডের আমরা দেখবো যে সার্কিটটা কেমন। আরেকটা কথা, আরেকটা বলছি, আরেকটা ওই যে খুলে এই যে নাটগুলো একসাথে রাখবা, আবার কিন্তু নাটগুলো এই যে একসাথে রাখবো। হ্যাঁ, এই মেকার হয়ে গেছি রে। এই একটা দুই ফুল এই যে এইখানে উপরে ধরো। সবাই কি দেখতে পারতেছো? স্যার ওরা বেশি পারে, আমরা ওটা দিয়ে হবে না। হবে না। স্যার এগুলা এটা জব আছে, কিন্তু এই তিনটেই জব। এই যে মাউসের একটা জব এইটা দেওয়া আছে, ওই দেখে না এইখানে প্রিন্ট কি করব, এখানে এইগুলো প্রিন্ট করব, স্যারদের দেখাবি যে আমরা প্র্যাকটিক্যাল করছি। স্যার এটা বাইরে হয়ে গেছে আরে লিংকটা ভিডিও আপলোড করে দিই বের হয় না কেন এটা এই যে কিন্তু অনেক সাপ দিয়ে ধর তারা তো এই খোয়াইছ না এটা দেখি কতগুলো বার লাগবে। ভালো আছে বাকি আছে কোন লাইট শোনা যাবে, কাজ না দিলে দেয় না। এর ভিতরে বোর্ডটা আটকানোর জন্য এটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে এই চারদিকে দেওয়া হয়েছে এই ফ্রেমটাকে আটকানোর জন্য, এবং মাঝখানে যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু সার্কিটটাকে আছে আটকানোর জন্য খোলা হয়েছে সবগুলো। একটা বের না চুম্বক দিয়ে টান মারো। আপনি বলবেন এটা বাচ্চা যদি পৌঁছাতে হয়েছে ওটা মাথায় চুম্বক আছে, ওই এটা মাথায়। আচ্ছা এর চাপো, চাপ দাও। আচ্ছা এটা আমরা এখন খুলবো, ঠিক আছে? আমরা এই যে রিলেটা খুলবো, ঠিক আছে? এটা কেন দেয় বলো তো? এখানে তো এটা কেন দেয়? এটা কি এই প্লাস্টিকটা কি? সেটা তো কি এর একটা এটা তো সার্কিট, এটা হলো সার্কিট। হ্যাঁ এই দেখো কোন সার্কিটটা কিভাবে কাজ করায়। আগে কিন্তু এগুলো ওই যে যেরকম মাউস খুলছো ওইভাবে যে সার্কিটটা থাকে, এখন এটা আপডেট হয়ে এই যে এই পলির মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? এই যে এইটার সাথে এইটা কোনটার সাথে কোনটা কানেকশন। আমরা প্রথম দিন কি বলছিলাম, কিবোর্ডে এরকম রয়ের মতন থাকবে এবং প্রতিটার আচ্ছা স্যার ঠিক আছে স্যার গ্রুপে তো হোয়াটসঅ্যাপে আমাকে দিবা, আমার চ্যানেলে আপলোড করব। ইয়েস স্যার আমরা সবথেকে ভালো ফোন দিয়ে করতে হবে, এটা তো মনে হয় কেন স্যার বোঝা যাচ্ছে না। টেক এক্সট্রা ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ স্যার তো কাজ
তো এই তোমার মনে করো যে এইখানে আছে কি হবে, র হিসাবে আছে না ইয়ে আছে, কলম হিসাবে আছে? এটার মধ্যে র কলম দুটো। এটা র বই আছে, এখানে কলাম ভাবে আসে। হ্যাঁ আর এই পাতার মধ্যে এই পাতার মধ্যে কিভাবে আছে, র আকারে আছে। এখন এই যে ধরো মনে করো আমি এইটা চাপ দেই যদি, তাহলে এইটার সাথে কোনটা অ্যাড হবে? এই দেখো এটার সাথে এটা অ্যাড হচ্ছে, ঠিক আছে? এই যে দেখো দেখা যাচ্ছে কি এটার সাথে অ্যাড, তাহলে এটা যদি অ্যাড না হয়, নেগেটিভ পজিটিভ যদি না মিলে, তাহলে কিন্তু আমাদের ওই লেখাটা মানে হবে না। যদি আমরা এটা সরাই দেই, শুধু এটা দিয়ে যদি করি, হবে? হবে না। আচ্ছা এইগুলা কি? এই যে এই রাবারের মতো কি এগুলো? সেগুলো হচ্ছে আবার কিগুলো হচ্ছে যে এই দেখো এই কিগুলো যখন আমরা দেই তখন এই যে এখানে প্রেস হয়, এই যে প্রেস, এই যে একটা এই যে গোল চিহ্ন মতো একটা আছে, হ্যাঁ এই দেখো রাবারটা, এটা যায় ওই এই ইয়ার মধ্যে যখন প্রেস হয় তখনই আসে। দেখো তোমরা দেখো কিভাবে হয়। স্যারের চেনে। ঠিক আছে? আমার হচ্ছে না এটা আমাদের কি ক্লাস কম্পিউটার পেরিফেরাল এন্ড ইন্টারফেস। তাহলে আমরা কিবোর্ডটা বুঝছি তো নাকি? জি স্যার। এরপরে যদি কেউ যদি বলে যে কিবোর্ড কিভাবে কাজ করে, বলতে পারবো না? জি স্যার। এই যে প্রেস দেওয়ার পরে এই যে এটার মধ্যে ধরো এটা নেগেটিভ আর এইটার মধ্যে